শিক্ষা নিত যে কঠিন সময় আল্লাহর ওপর ভরসা রাখা উচিত, কারণ যে আল্লাহর ওপর ভরসা রাখে আল্লাহ তাকে কখনো হতাশ করেন না। বন্ধুরা, জীবনে যখন কষ্ট আসে তখন আমরা প্রায়ই ঘাবড়ে যাই। আমরা ভাবতে শুরু করি যে আমাদের সব কিছু শেষ হয়ে গেল, কিন্তু আসলে সেটাই হলো সেই গুরুত্বপূর্ণ সময় যখন আল্লাহর উপর পূর্ণ আস্থা রাখা উচিত। মনে রাখবেন, যে জিনিস আমাদের ভাগ্যে লেখা আছে সেটা আমরা অবশ্যই পাব, এবং যা লেখা নেই তা বিশ্বের সমস্ত চেষ্টা করেও